অনেক অনেক দিন পর আমি আবার একটা ভয়েস ওভারের ভিডিও নিয়ে চলে এসেছি। তো কাল ছিল আমার জন্মদিন, আর কি কি গিফট পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই এই ভিডিওটা বানানো। শুধু গিফট পেয়েছি এই কথাটা বলা অনেক বড় ভুল হবে, কারণ আমি নিজেই নিজেকে অনেক কিছু গিফট করে ফেলেছি। যেমন এই রঙটা আর ওই স্কেচ বুকটা আমি নিজেই নিজেকে গিফট করেছি বার্থডেতে। এই রঙটার না আমার ভীষণ শখ ছিল অনেক দিন ধরে, আর আমি ভাবছিলাম কিনবো কিনবো, তো কেনাই হচ্ছিল না। আমি ভাবলাম বার্থডেতে কেন না নিজেকে গিফট দেওয়া যায় কিছু, কোনো বছরই তো সেরকমভাবে কিছু দিই না। আর দেখো এখানে এই স্ট্যান্ডটাও আমি কিনেছি, এটা আমার ভীষণ দরকার পড়েছিল, কেননা ভিডিও বানাতে আমার প্রচণ্ড অসুবিধা হতো এতদিন, এবার থেকে আর হয়তো অসুবিধা হবে না। স্ট্যান্ডটা কিন্তু আমাকে আমার দিদিই গিফট করেছিল। আর এই মাটির থালা আর কুলোও আমি কিনেছি, কেননা এখন এগুলো খুব ট্রেন্ডিং চলছে। আমিও ভাবলাম কেননা আমিও কিছু করি। তো আজকের ভিডিও এইটুকুই আমার গিফটগুলো নিয়ে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বাই।